দর্শক, এ বিষয়ে আরো জানাতে ঝালকাঠি থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী জহিরুল ইসলাম জলিল। জলিল, উপকূলীয় এলাকার পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদের। হ্যাঁ নীরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঝালকাঠির সুগন্ধা বিষখালী নদীর ধানসিঁড়ি ইউনিয়নের বেড়িবাঁধ এলাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি ধানসিঁড়ি নদী বয়ে গেছে। সকাল থেকে কিন্তু যে পরিস্থিতি ছিল তার চেয়ে এখন আমরা যেটি লক্ষ্য করতে পেরেছি, যে রাতে যে জোয়ারে প্লাবিত হয়েছে সেটি সকালে ভাটায় নেমে গিয়েছিল, তারপরে এখন আবার নতুন করে জোয়ার বইছে। এই জোয়ারে কিন্তু ঝালকাঠির যে বিষখালী নদীর বেড়িবাঁধ এবং ধানসিঁড়ি ইউনিয়নের যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের বিভিন্ন স্থান ভেঙে যাওয়ার ফলে কিন্তু যে কোনো জোয়ারেই নিম্ন অঞ্চল প্লাবিত হয়। গত 3 দিনের ভারী বৃষ্টি এবং জোয়ারের ফলে কিন্তু বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এখানে কৃষকদের সাথে কথা বলেছি, কৃষকরা বলেছেন যে তাদের এখানে রবি ফসল এবং লতা কৃষির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এই বিষয়ে এখানের কৃষকদের দাবি ছিল বারবার যে কোনো দুর্যোগেই তাদের কৃষি যে ফসল উৎপাদন করে এই ফসলে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, কিন্তু সরকারিভাবে তারা সেইভাবে কোনো সহযোগিতা পাচ্ছেন না। তবে এই আমি এলাকাবাসীর সাথে কথা বলেছি যারা নদী তীরবর্তী এলাকায় বসবাস করেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা প্রতি জোয়ারেই কিন্তু দুবেলা তাদের ভিজতে হয়, সকালে এবং রাতে। এই অবস্থায় তাদের জীবন জীবিকা এখানে চলছে। তবে তাদের নদীপাড়ের এলাকার একটি দাবি, যে নদীপাড়ের যে বেড়িবাঁধগুলো আছে সেই বেড়িবাঁধগুলো যদি টেকসই বেড়িবাঁধ নির্মাণ করে তাহলে তারা হয়তো এই পানি থেকে রক্ষা পেতে পারে। নীরা। জি জলিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ ঝালকাঠি থেকে জানাচ্ছিলেন জহিরুল ইসলাম জলিল।